হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাভানা বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে সুইট বার্ন রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতে তেমন অসাধারণ লাগে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকবেন। আর দর্শক, আরেকটি অনুরোধ রইল, আপনারা আমাদের এই ভিডিওটি পুরোটাই না টেনে দেখবেন। তো চলুন বেশি কথা আর না বলি, রেসিপি শুরু করে দিই। তো আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা। চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, আর দিচ্ছি এখানে ইস্ট আমি 2 চা চামচ পরিমাণ। আর তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি লবণ 1/2 চা চামচ পরিমাণ। আর এখানে লবণের পরিমাণটা এরকমই হতে হবে, যেহেতু এটা সুইট বার্ন, যেহেতু চিনির পরিমাণটাও একটু বেশি হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম, আগে থেকে ফেটে রেখেছিলাম সেটা। আর এই ডিমটা দিয়ে এখন এই শুকনো উপকরণের সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। আর মেশানো হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, এটাকে দিয়ে আমি এই ডোটাকে মিক্সড করে নিব। তবে পানির পরিমাণটা বলে দিচ্ছি না, পানিটা আপনারা আপনাদের আটাটা যখন মথবেন সেটা অনুযায়ী আপনারা সেট করে নেবেন। তো মধ্যে মধ্যে যখন হাতে একটু লেগে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিলাম 1/4 কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আর এই সয়াবিন তেল দিয়ে আবারও আমি ভালোভাবে মথে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে সুইট বার্নের টেস্টটা কিন্তু অনেক মজার হয়। তো এই গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে মথে নিলাম। হয়ে গেছে কাজটা। এখন আমি এটাকে একটি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রেখে দিব। এই প্লাস্টিক র্যাপ আপনাদের কাছে না থাকলে ঢাকনা দিয়েও ঢেকে রাখতে পারেন। আর এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পর ফিরে এলাম। 1 ঘন্টা পরে দেখুন আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন এই ডোটার মধ্য থেকে আমি হাত দিয়ে চেপে চেপে বাতাস বের করে দিচ্ছি। আর দিয়ে আমি এখন ভালো করে আবার এটা মথে নিলাম। মথে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটা বোর্ডে নিয়ে নিলাম, আর এখান থেকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। আর ভাগ করে নিয়ে এইগুলোর থেকে আমি আবারও ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। দর্শক, এখানে বলে রাখি, আমি যেই ভাগগুলো করছি ছোট ছোট করে, আপনারা চাইলে এখানে বড় বড় করেও রাখতে পারেন। আমি যেহেতু একটু ছোট ছোট করে ভাগগুলো করে নিচ্ছি, সেহেতু একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো একটা আমি তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে হাত দিয়ে ফোল্ডিং করে করে আমি একটা বান এভাবে করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই বানগুলো বড় বড় করেও বানিয়ে নিতে পারেন। তো এইভাবে একটা বানানো হয়ে গেছে। এখন আমি বাকিগুলোকে এইভাবে ফোল্ডিং করে করে গোল করে বানিয়ে নিব। এখন আমার কিন্তু সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর যেই পাত্রে আমি বেক করব সেই পাত্রেই কিন্তু আমি একবারে রেখে দিয়েছি এই বানগুলো। তো এখন আমি এটাকে আবারও 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর ততক্ষণ আমি এখানে মাইক্রো ওভেনে এসে কনভেকশন 180 সেট করে স্টার্ট অপশন সিলেক্ট করে দিলাম। এখন এটা 5 মিনিটের জন্য প্রিহিট হতে থাক। আর তারপরে 15 মিনিট পরে কিন্তু আমার এই বানগুলো আবারও ফুলে ডাবল হয়ে গেছে। আর এখন আমি এখানে ডিম ব্রাশ করে দিচ্ছি। এতে করে যখন এটা বেক হয়ে যাবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর একটা কালার আসবে। আর এই ডিম ব্রাশ করা হয়ে গেলে এখন আমি এর উপরে দিয়ে দিব সাদা তিল। আর সাদা তিলটা কিন্তু অপশনাল, এটা না দিলেও পারেন, এটাও জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য আমি দিয়ে দিলাম। তো এখন সাদা তিলটা দেওয়া হয়ে গেছে। তো দেখুন এখনই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, আর বেক হওয়ার পরে কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। তো এখন আমার ওভেন কিন্তু প্রিহিট হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে বসিয়ে দিলাম লোয়ার র্যাকটা। লোয়ার র্যাকটা বসানোর একটাই কারণ, যাতে চারিদিকে তাপ লেগে এই বানটা অনেক সুন্দরভাবে বেক হয়ে যায়। তারপরে আমি এই বানের বাটিটা বসিয়ে দিলাম। আর এখন আমি ওভেনের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর এখন টাইম সেট করে দিব। যেহেতু 10 মিনিট ছিল, এখানে আমি আরও 20 মিনিট সেট করে দিলাম। তবে এর মাঝে কিন্তু দেখতে হবে যে হচ্ছে বাইরে থেকে বানের কালারটা কেমন আসছে। যদি কালারটা ব্রাউন কালার চলে আসে তাহলে দেখে বুঝতে হবে যে বান হয়ে গেছে। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমার 23 মিনিটে বানের কালারটা চলে এসছে। আর আমি ওভেনটা খুলে দেখলাম, আর এখন কিন্তু আমার বানটাও রেডি হয়ে গেছে। 30 মিনিট কিন্তু পুরোপুরি লাগেনি। তো এখন আপনাদের ওভেনে কম বেশি টাইম লাগতে পারে। তো এখন আমি এই বানের উপর থেকে গরম থাকা অবস্থায় অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গলানো বাটারও ব্রাশ করে দিতে পারেন। তো এখন কিন্তু বানটা প্রায় হালকা ঠান্ডা হয়ে এসছে। এখন
এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট হয়েছে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখে খুব ভালো করে বুঝতে পারছেন। তো দেখুন আমি এখন এখান থেকে একটা বানের অংশ ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দরভাবে পারফেক্টলি বেক হয়ে গেছে। দেখছেন? তো আপনারা কিন্তু বাসায় এভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদেরটাও এমন সুন্দর হবে। তো দর্শক আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।